बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। सुप्रिय शिक्षार्थी वृंद, ऑनलाइन क्लासे तुम्हारे आबारो स्वागतम। आमी आमिर खुसरु, प्रभाषक आईसीटी एम ए मजिद साइंस कॉलेज। प्रिय शिक्षार्थी वृंद, आमरा आज के अध्याय तीन द्वितीय अंश निये आलोचना करब। द्वितीय अंश होच्छे लजिक गेट। तुम्हरा जानो एखान थेके एकटि सृजन अध्याय तीन थेके दुइटि सृजनशील थाके, एर मध्ये नम्बर सिस्टेमे थाके एकटि एबं डिजिटल डिवाइसे थाके एकटि। तो आमरा आजके द्वितीय अंश डिजिटल डिवाइसेर अंश निये आलोचना करब। डिजिटल डिवाइसेर अंशे होच्छे लजिक गेट। तो आमरा जदि प्रश्न आकारे उपस्थापन करि ताहले प्रश्न आस थाके लजिक गेट कि। आमरा जदि उत्तरे लिखी बुलियन अलजेब्रार व्यवहारिक प्रयोग जे सकल इलेक्ट्रनिक सार्किट व्यवहार कर लजिक गेट बोले। बुलियन अलजेब्रार व्यवहारिक प्रयोग जे सकल इलेक्ट्रनिक सार्किट व्यवहार कर लजिक गेट बोले। लजिक गेट के दुई भागे भाग करा जाए, एक हे मौलिक लजिक गेट और एक हे जौगिक लजिक गेट। लजिक गेट के दुई भागे भाग करा जाए, एक नम्बर हे मौलिक लजिक गेट, मौलिक लजिक गेट दो नम्बर होच्छे जौगिक लजिक गेट। आमरा आज के मौलिक लजिक गेट निये आलोचना करब। आमरा आज के मौलिक लजिक गेट निये प्रश्न होच्छे मौलिक लजिक गेट कि। आमरा आज के अंशटी निये आलोचना करब मौलिक लजिक गेट। जे सकल लजिक गेट अन्य गेटर सहाज्य छाड़ा वास्तवयन करा जाए ताहाके मौलिक लजिक गेट बोले। जे सकल लजिक गेट अन्य गेटर सहाज्य छाड़ा वास्तवयन करा जाए ताहाके मौलिक लजिक गेट बोले। मौलिक लजिक गेट के आबार तीन भागे भाग करा जाए। मौलिक लजिक गेट के आबार तीन भागे भाग करा जाए। एक नम्बर आम्रा तीन प्रकार लिखते पारी। एक नम्बर होच्छे ओर गेट, दुई नम्बर एंड गेट, तीन नम्बर होच्छे नॉट गेट। आम्रा मौलिक लजिक गेट के आबारो तीन भागे भाग करते पारी, ओर गेट, एंड गेट, नॉट गेट। आज के आम्रा ए तीन टी लजिक गेट निये आलोचना करब, अर्थात मौलिक लजिक गेट जे तीन प्रकार से निये आलोचना करब। प्रथमे आसो ओर गेट। आम्रा प्रथमे आम्रा ओर गेटेर व्याख्या देवार चेष्टा करब। ओर गेटटा आसले कि, ओर गेट मूलत जुगेर गेट। एई गेटे दुई बा दुइयेर अधिक इनपुट थाके, आउटपुट थाके एकटि। एक्षेत्रे जे कोनो एकटि इनपुट सत्य होले आउटपुट सत्य है। बीजगणितिक समीकरणे शून्यटा एक होच्छे सत्य और शून्य होच्छे मिथ्या। अर्थात ओर गेट होच्छे एई गेटे, एई गेट बोलते कोन गेट बोझानो होच्छे, ओर गेट के बोझानो होच्छे। एई गेटे दुई बा दुइयेर अधिक इनपुट थाके, आउटपुट थाके एकटि। एई क्षेत्रे जे कोनो एकटि इनपुट सत्य होले आउटपुट सत्य हय, अन्यथाय कि हय, मिथ्या हय। अर्थात आमरा ओर गेटर क्षेत्र में जदि एओ बी दुई इनपुट है तब ये गेटर बीजगणितिक समीकरण हो एक्स इक्वल ए प्लस बी। गेटे दुई बा दुई अधिक इनपुट थाके, इनपुटर संख्या दुईटिओ थाकते पारे, तार अधिकेओ थाकते पारे, किन्तु आउटपुट थाकबे एकटी। अर्थात एक क्षेत्रे दुई बा दुई अधिक इनपुट थाके, आउटपुट थाके एकटी। एक क्षेत्रे जे कोनो एक इनपुट सत्य होले आउटपुट सत्य है, अन्यथाय कि हय, मिथ्या हय। जदि ए ओ बी दुई इनपुट है तब ये गेटे बीजगणितिक समीकरण हो एक्स इक्वल ए प्लस बी। आमरा जदि ओर गेटे सत्यक सारणी अंकन करी, शिक्षार्थीवृंद तुम्हारा लक्ष्य करो, आमरा जदि ओर गेटे आमरा जदि सत्यक सारणी अंकन करी इनपुट एकटा होच्छे आउटपुट, एकटा होच्छे ए, एकटा होच्छे बी, एक्स इक्वल
a plus b আমরা ডাবল শূন্য ডাবল এক একটা শূন্য একটা এক অর্থাৎ ইনপুট যদি দুইটি থাকে তাহলে বাল্বের বা সুইচিং সার্কিটের চারটি অবস্থা সৃষ্টি হয় আমরা সত্য শূন্য ভাবে দেখতে পারি অর্থাৎ তোমরা লক্ষ্য করো এটি যদি সুইচ ওয়ান অফ থাকে এটা যদি শূন্য এটা ওয়ান শূন্য ওয়ান এই দুইটি হচ্ছে সুইচ এই দুইটি একটি যদি এ হয় একটি যদি বি হয় তাহলে বাল্বের চারটি অবস্থা সৃষ্টি হতে পারে প্রথম অবস্থা এ জিরো বি জিরো তারপর এ জিরো একটি অবস্থা উভয়টি জিরো আর দ্বিতীয় অবস্থা হচ্ছে এ জিরো বি ওয়ান এ জিরো বি ওয়ান এটি একটি অবস্থা তৃতীয় অবস্থা হচ্ছে এ ওয়ান বি জিরো চতুর্থ অবস্থা এও বি দুইটি ওয়ান থাকতে পারে অর্থাৎ ইনপুট যদি দুইটি থাকে তাহলে বাল্বের চারটি অবস্থা সৃষ্টি হতে পারে অর্থাৎ প্রথম দুইটি অফ তারপর এ ওয়ান বি অফ এ অফ বি ওয়ান তারপর বি অফ এ ওয়ান অথবা উভয়টি এ ও বি উভয়ই ওয়ান থাকতে পারে অর্থাৎ যদি এ ও বি দুইটি ইনপুট হয় তবে বাল্বের চারটি অবস্থা সৃষ্টি হতে পারে তাহলে আমরা যদি শূন্য শূন্য যোগ করলে হচ্ছে শূন্য এক শূন্য যোগ করলে এক এক শূন্য যোগ করলে এক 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 যোগ করলেও এক আমরা এক এক যোগ করলে কিভাবে এক হয় আমরা জানি বুলিয়ান অ্যালজেব্রাতে এ প্লাস এ ইকুয়াল এ এ প্লাস এ ইকুয়াল হচ্ছে এ এই হিসাবে ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ান এটি হচ্ছে আমাদের ওয়ার গেটের সত্যক সারণি আমরা ওয়ার গেটের সত্যক সারণিতে আমরা দেখতে পাচ্ছি ডাবল জিরো ডাবল ওয়ান ওয়ান জিরো ওয়ান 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 জিরো ওয়ান ওয়ান শূন্য শূন্য যোগ করলে শূন্য এক শূন্য যোগ করলে এক এক শূন্য যোগ করলে এক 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 যোগ করলে কি হয় এক হয় এটি হচ্ছে ওয়ার গেট তারপর আসা যাক ওয়ার গেটের লজিক সার্কিট কেমন হয় এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে লজিক সার্কিটটি হবে এরকম এটির নাম হচ্ছে লজিক সার্কিট সার্কিট এক্স ইকুয়াল এ প্লাস বি এটি হচ্ছে ওয়ার গেটের লজিক সার্কিট এটি হচ্ছে ওয়ার গেটের সত্য সারণী এটি হচ্ছে ওয়ার গেটের লজিক সার্কিট তারপর যদি আমরা ব্যাখ্যা করি ওয়ার গেটের সুইচিং সার্কিটটা কেমন হবে আমরা যদি সুইচিং সার্কিট অঙ্কন করি আমরা আমরা যদি ওয়ার গেটের সুইচিং সার্কিট অঙ্কন করি তাহলে এরকম হবে লক্ষ্য করে দেখো এখানে এ এবং বি দুইটি ইনপুট আমি কথাই ছিল যে কোনো একটি ওয়ান করলেই আউটপুট ওয়ান হবে অর্থাৎ এ বি যে কোনো দুইটির মধ্যে আমি যদি একে ওয়ান করি তাহলে অবশ্যই বাল্ব জ্বলবে অথবা দুইটি অন করলে দুইটিতেও বাল্ব জ্বলবে অর্থাৎ এই দুইটির মধ্যে যে কোনো একটি ওয়ান করলে বাল্ব জ্বলবে অর্থাৎ যদি এও বি দুইটি ইনপুট হয় তবে এই গেটের বীজগণিতিক সমীকরণ হবে এক্স ইকুয়াল এ প্লাস বি এবং তার লজিক সার্কিট হচ্ছে এক্স ইকুয়াল এ প্লাস বি আর সুইচিং সার্কিট এটা হচ্ছে ওয়ার গেটের সুইচিং সার্কিট এটি হচ্ছে ওয়ার গেটের সুইচিং সার্কিট শিক্ষার্থীবৃন্দ তোমরা এই বিষয়টি একটু মনোযোগ সহকারে দেখবে এটা হচ্ছে লজিক সত্যক সারণি লজিক সার্কিট সুইচিং সার্কিট তারপর আসা যাক এন্ড গেট এটি গেল ওয়ার গেট তারপর আসা যাক এন্ড গেট আমরা আমরা যদি এন্ড গেটের বিবেচনায় আসি আমরা দুই নাম্বার দুই নাম্বারে লিখব এন্ড গেট এন্ড গেট অ্যাকচুয়ালি কি এন্ড গেট হচ্ছে গুণের গেট এই গেটে দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকে আউটপুট থাকে হচ্ছে একটি এক্ষেত্রে সকল ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয় অর্থাৎ আমরা যদি এটিকে সত্য সারণীর মাধ্যমে প্রকাশ করি এটি হচ্ছে এ এটার নাম হচ্ছে ইনপুট আর এটার নাম হচ্ছে কি আউটপুট এ বি এক্স ইকুয়াল হচ্ছে এ বি
আমরা যদি ডাবল শূন্য ডাবল এক একটা শূন্য একটা এক বিবেচনায় করি তাহলে শূন্য শূন্য গুণ করলে হবে শূন্য, এক শূন্য গুণ করলে হবে শূন্য, এক শূন্য গুণ হলে হবে শূন্য, এক এক গুণ করলে হবে এক। অর্থাৎ আমরা যদি এন গেটের ক্ষেত্রে সত্য সারণী বিবেচনায় আনি, দেখ তোমরা লক্ষ্য করো এক্ষেত্রে সকল ইনপুট সত্য হলে কি হয়, আউটপুট সত্য হয়, অন্যথায় মিথ্যা হয়। আমি সংজ্ঞায় বলেছিলাম এন গেট, এই গেটে দুই বা দুই রোধে ইনপুট থাকবে, আউটপুট থাকবে একটি। এক্ষেত্রে অর্থাৎ সকল ইনপুট এ এবং বি যখন ওয়ান হয় তখনই কি হয়, আউটপুট ওয়ান হয়, অন্যথায় কি হবে, শূন্য হবে। আমরা যদি এটিকে একটি লজিক সার্কিটের মাধ্যমে ব্যাখ্যা করি, লজিক সার্কিট, লজিক সার্কিটটা হবে একটাকে যদি আমি এ দেই আরেকটা যদি বি দেই এক্স ইকুয়াল এ বি। তোমরা লক্ষ্য করো আমরা ওয়ার গেটের সময় ছিল বাঁকানো কিন্তু এন গেটের হচ্ছে সোজা, অর্থাৎ এটি হচ্ছে এন গেটের লজিক সার্কিট। আমাদের আমরা এন গেটের সুইচিং সার্কিট বিবেচনায় আনি তাহলে তোমরা লক্ষ্য করবে এটাকে যদি আমরা ইয়া দিই এটা যদি বি দেই, এই ক্ষেত্রে লক্ষ্য করো সকল ইনপুট সত্য হলে কি হবে, আউটপুট সত্য হবে। অর্থাৎ এ এবং বি দুই ইনপুটের মধ্যে এ ওয়ান থাকবে, বি ওয়ান করতে হবে। তোমরা লক্ষ্য করো আমি যদি এ ওয়ান করি আর যদি বি ওয়ান না করি তাহলে কিন্তু বিদ্যুৎ সংযোগ হবে না, অর্থাৎ বাল্ব জ্বলবে না। অর্থাৎ এ ওয়ান করতে হবে, বি ওয়ান করতে হবে, অর্থাৎ এ এবং বি উভয় ওয়ান করলে আউটপুট কি হবে, অন হবে, অর্থাৎ লাইটটা জ্বলবে, অন্যথায় কি হবে না। আমি মনে করো বি অন করলাম কিন্তু এ অন করলাম না তাহলেও কি হবে না, বাল্ব জ্বলবে না। অর্থাৎ সকল ইনপুট সত্য হলেই কি হবে, আউটপুট সত্য হবে, অন্যথায় কি হবে, মিথ্যা হবে। তাহলে এটি গেল এন্ড গেটের সত্য সারণী, লজিক সার্কিট এবং এন্ড গেটের সুইচিং সার্কিট। শিক্ষার্থীবৃন্দ আমাদের মৌলিক লজিক গেট হচ্ছে তিন প্রকার, একটি হচ্ছে ওয়ার গেট, এন্ড গেট, এখন বাদ রয়েছে শুধু নট গেট। আমরা নট গেট নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো এটি হচ্ছে এখন আসা যাক নট গেট। নট গেটে আমরা কি দেখতে পাচ্ছি, নট গেটে হচ্ছে একটি ইনপুট। নট গেট আসলে কি, নট গেট হচ্ছে বিপরীত ধর্মী গেট, একে ইনভার্স গেটও বলা হয়। অর্থাৎ বিদ্যুতের যদি দুইটি অফ এবং অন, নট গেট এ এর মান যদি আমি এই গেটে দুই বা এই গেটে একটি ইনপুট এবং একটি আউটপুট থাকবে, এই ক্ষেত্রে এ এর মান যদি আমি জিরো ধরি, এআই ইকুয়াল জিরো হলে এ নট ইকুয়াল ওয়ান হয় এবং এআই ইকুয়াল ওয়ান হলে এ নট ইকুয়াল জিরো হয়। অর্থাৎ এই ক্ষেত্রে নট গেটের ক্ষেত্রে এআই ইকুয়াল জিরো হলে এটা হচ্ছে বিপরীত ধর্মী গেট, আমরা এটাকে ইনভার্স গেটও বলে থাকি। এই ক্ষেত্রে এ এর মান জিরো হলে এ নট ইকুয়াল ওয়ান এবং এ ইকুয়াল ওয়ান হলে এ নট ইকুয়াল জিরো হয়। এক্ষেত্রে এ ইকুয়াল জিরো হলে এ নট ইকুয়াল ওয়ান এবং এ ইকুয়াল ওয়ান হলে এ নট হবে কি, জিরো। নিম্নে আমি যদি এই গেটে সত্যক সারণী তৈরি করি তাহলে সত্যক সারণীটা কিরকম হবে, লক্ষ্য করো আমাদের এই গেটে একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে। আমরা ওয়ার গেট এন গেটে পড়েছি এই গেটে দুই বা দুইয়ের অধিক ইনপুট থাকে, আউটপুট থাকে একটি, কিন্তু নট গেটে কি পড়েছি একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে, ইনপুটের বিপরীত হচ্ছে আউটপুট। তাহলে এটি যদি আমার ইনপুট হয় আর এটি হচ্ছে আউটপুট, এটা যদি এ হয় এক্স ইকুয়াল এ নট, এক্ষেত্রে এর মান যদি জিরো হয় তবে এ নট হবে ওয়ান, আবার এর মান যদি ওয়ান হয় এ নট হবে জিরো। অর্থাৎ এটি হচ্ছে নট গেটের সত্যক সারণী। আমি যদি নট গেটের লজিক সার্কিট অঙ্কন করি তাহলে কেমন হবে, দেখো এটি অনেকটা তীর চিহ্নর মতোই, এটার মান যদি এ হয় এক্স ইকুয়াল হবে এ নট। আমি যদি এটাকে সুইচিং সার্কিট হিসেবে অঙ্কন করতে চাই তাহলে লক্ষ্য করো কি হবে, সুইচিং সার্কিটটি কিরকম হবে, দেখো
অর্থাৎ এর বিপরীত হচ্ছে অনর আমি যদি এতে ক্লিক দেই তাহলে বাল্ব জ্বলবে এবং অন করলে বাল্ব জ্বলবে এবং অফ করলে বাল্বটি নিভে যাবে অর্থাৎ নট গেটে একটি ইনপুট এবং একটি আউটপুট থাকে ইনপুটের বিপরীত হচ্ছে আউটপুট তাহলে আমরা কি লক্ষ্য করলাম আমরা আজকের পড়া থেকে যদি আমরা সামারাইজ টানি তাহলে তোমরা লক্ষ্য করো যে আমরা যদি আজকের পড়াটাকে যদি একটু সামারাইজ টানি তাহলে লজিক গেট হচ্ছে দুই প্রকার এর মধ্যে হচ্ছে মৌলিক লজিক গেট যৌগিক লজিক গেট মৌলিক লজিক গেট হচ্ছে তিন প্রকার সেটি হচ্ছে ওয়ার গেট ওয়ার গেট ওয়ার গেটের যদি আমি লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সেটি হবে এরকম একটা দিয়ে হয় একটা যদি বি হয় x = a + b এটির নাম হচ্ছে কি ওয়ার গেট আর এটি হচ্ছে সাধারণত যুগের গেট এন গেটের ক্ষেত্রে আমরা দেখেছি এন গেটটি হচ্ছে গুণের গেট একটু দিয়ে এ হয় বি হয় তাহলে x = ab এটি হচ্ছে এন গেট গুণের গেট আর বিপরীত ধর্ম গেট হচ্ছে এটি দিয়ে এ হয় x = a নট এটি হচ্ছে নট গেট অর্থাৎ তিনটি গেট এর তিনটি সমীকরণ এবং তিনটি লজিক সার্কিট তোমরা সত্যক সারণি লজিক সার্কিট সুইচিং সার্কিট সবগুলো একটু ভালো সম্পর্কে ধারণা রাখবে তাহলেই আজকে আমরা তিনটি মৌলিক গেট পড়লাম আগামী ক্লাসে ইনশাল্লাহ চারটি যৌগিক গেট নিয়ে দেখ কথা হবে আলোচনা করব তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো সুস্থ থাকো সবাইকে ধন্যবাদ।